ভারতের উত্তরাঞ্চলে ভারী বৃষ্টিতে বন্যায় একদিনে ২৫ জনের মৃত্যু হয়েছে। এ নিয়ে মোট মৃতের সংখ্যা দাঁড়িয়েছে ১১৬ জনে। এদিকে দিল্লিতে যমুনা নদীর পানির স্তর আরও বেড়েছে। বৃহস্পতিবার সকালে হরিয়ানায় যমুনার পানির স্তর দাঁড়ায় ২০৮.৪৬ মিটার, যা বিপদসীমার ৩ মিটার ওপরে। এই অবস্থায় কেন্দ্রীয় সরকারকে ব্যারেজ থেকে পানি নিঃসরণ বন্ধের অনুরোধ জানিয়েছে অরবিন্দ কেজরিওয়াল সরকার। কিন্তু কেন্দ্রীয় সরকার বলছে ব্যারেজ থেকে অতিরিক্ত পানি ছেড়ে দিতে হবে, কারণ হিমাচল প্রদেশ সহ ভারতের উত্তরাঞ্চলে টানা ভারী বৃষ্টিতে ব্যারেজে অতিরিক্ত পানি জমেছে। এদিকে বন্যার পানিতে প্লাবিত হচ্ছে ঘরবাড়ি ও রাস্তাঘাট। উদ্ধার কাজ পরিচালনা করছে জাতীয় ডিজাস্টার রেসপন্স ফোর্সের ১২টি দল।